প্রিয় দর্শক, আপনারা দেখছেন সৈকত ডেইরি ফার্মের গাভীর বাচ্চা দেওয়ার প্রতিবেদন। কিভাবে গাভী বাচ্চা দেয়, কিভাবে গাভী প্রসব করে সে সম্পর্কে আপনারা দেখতে পারবেন। সৈকত ডেইরি ফার্মের মালিক নিজ হস্তে গাভীর বাচ্চা প্রসব করতেছে। কিভাবে গাভীর বাচ্চা প্রসব করলে সুস্থ বাচ্চা পাওয়ার সম্ভাবনা থাকে সে সম্পর্কে আপনারা জানবেন। ভিডিওটি অবশ্যই দেখবেন। কি করে একটু ভালো করে দেখুন। আস্তে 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 এটা কি বাচ্চা? দেখুন এই মুহূর্তে একটা বাচ্চা দিল আমাদের খামারের গাভী, সার বাচ্চা। বড় বাচ্চা হইছে, অনেক বড় বাচ্চা হইছে। সুস্থ একটা বাচ্চা এই মাত্র প্রসব করলো। আমি ওইটি করে দিবেন।